যখন তুমি বাড়িতে একটু সেজে গুজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে, তখন দেখবে তোমার বাড়িতে কেউ আসবে না। তোমার ডোরবেলটা একদম চুপচাপ, একটাও আওয়াজ করবে না। কিন্তু যেই তুমি একটা ছেঁড়া ফাটা জামা কাপড় পরে থাকবে, মানে যাকে বলে একদম ভিখিরির মতন থাকবে, ঠিক সেই সময় তোমার ডোরবেলটা টং করে বেজে উঠবে। এটা কিন্তু হয়, আমাদের সবার সঙ্গেই হয়।